হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব ক্লাস 9-এর ভৌতবিজ্ঞান চ্যাপ্টার 7 শব্দ অর্থাৎ সাউন্ড এর 28টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। বস্তুর কম্পনে উৎপন্ন হয় আলো, শব্দ, তড়িৎ, চুম্বক। বস্তুর কম্পন হলে অর্থাৎ বস্তুর কম্পনে উৎপন্ন হয় শব্দ। শব্দ যেতে পারে না যার মধ্য দিয়ে? বাতাস, জল, স্টিল, শূন্যস্থানের মধ্য দিয়ে। শব্দ যে কোনো জড়মাধ্যম ধরেই অগ্রসর হতে পারে, তাই বাতাস, জল, স্টিল এগুলোর মধ্যে দিয়ে যেতে পারে, কিন্তু শূন্যস্থানের মধ্যে দিয়ে যেতে পারে না। অর্থাৎ শব্দ শূন্যস্থানের মধ্যে দিয়ে যায় না। কম্পাঙ্কের একক সিপিএস, পিসিএস, এসপিসি, সিপি পার সেকেন্ড স্কোয়ার। কম্পাঙ্কের একক হলো সাইকেল পার সেকেন্ড অর্থাৎ সিপিএস। সংক্ষেপে নাম সি ফর সাইকেল, পি ফর পার, এস ফর সেকেন্ড, অর্থাৎ কম্পাঙ্কের একক হলো সাইকেলস পার সেকেন্ড। অনুদৈর্ঘ্য তরঙ্গ চলাচল করে ড্যাশ মাধ্যমে: কঠিন মাধ্যমে, তরল মাধ্যমে, গ্যাসীয় মাধ্যমে, সব মাধ্যমে। অনুদৈর্ঘ্য তরঙ্গ যে কোনো মাধ্যমেই চলাচল করতে পারে, কঠিন, তরল বা গ্যাসীয়, শুধুমাত্র শূন্য মাধ্যমে যেতে পারে না, অর্থাৎ এই ক্ষেত্রে উত্তর হবে সব মাধ্যমে। শব্দ তরঙ্গের সর্বোচ্চ দ্রুতি কঠিন মাধ্যমে হবে, তরল মাধ্যমে হবে, গ্যাসীয় মাধ্যমে হবে, সব মাধ্যমেই হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। শব্দ তরঙ্গের সর্বোচ্চ দ্রুতি কঠিন মাধ্যমে, অর্থাৎ শব্দ কঠিন মাধ্যমে সবচেয়ে বেশি দ্রুতিতে চলে, তারপরে তরল মাধ্যমে, তারপরে গ্যাসীয় মাধ্যমে। এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রতিষ্ঠিত হলেও শব্দ তরঙ্গের কোন ধর্মটির পরিবর্তন হয় না? বেগ, তরঙ্গদৈর্ঘ্য, কম্পাঙ্ক, বিস্তার। শব্দ এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রতিষ্ঠিত হলে যে ধর্মটির পরিবর্তন হয় না সেটি হলো কম্পাঙ্ক। শব্দ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের পরিমাপ হল ঘনীভবনের দৈর্ঘ্য, তনুভবনের দৈর্ঘ্য, পরপর অবস্থিত একটি ঘনীভবন ও একটি তনুভবনের মোট দৈর্ঘ্য, কোনোটিই নয়। শব্দ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের পরিমাপ হল পরপর অবস্থিত একটি ঘনীভবন ও একটি তনুভবনের দৈর্ঘ্যের সমষ্টি, অর্থাৎ একটি ঘনীভবন শুরু থেকে পরের ঘনীভবন শুরু পর্যন্ত হলো শব্দ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য। বায়ুতে শব্দের গতিবেগ 332 মিটার পার সেকেন্ড হলে ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলনের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হতে হবে? 15.6 মিটার, 16.6 মিটার, 33.2 মিটার, 34.2 মিটার। বায়ুতে শব্দের গতিবেগ 332 মিটার পার সেকেন্ড হলে ক্ষণস্থায়ী শব্দ অর্থাৎ যে শব্দের কোনো মানে নেই সেরকম একটি শব্দের প্রতিধ্বনি শোনার জন্য প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হতে হবে
332/10 অর্থাৎ 33.2/2 অর্থাৎ 16.6 মিটার। বাদুড় তার গতিপথ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করে শ্রুতিগোচর শব্দ, শব্দেতর শব্দ, শব্দোত্তর তরঙ্গ কোনোটিই নয়। বাদুড় যখন ওড়ে তখন তার গতিপথ নিয়ন্ত্রণের জন্য বাদুড় ব্যবহার করে শব্দোত্তর তরঙ্গ, আল্ট্রাসনিক তরঙ্গ। এর মাধ্যমে বাদুড় আকাশে বা বাতাসে যখন ওড়ে তখন সে সামনের বাধা বা সামনের গতিপথ নিয়ন্ত্রণ করে। শূন্য হলঘরে শব্দ করলে মূল শব্দ থেমে যাওয়ার পর গম গম শব্দ শোনা যায় কেন? প্রতিধ্বনির জন্য, প্রতিসরণের জন্য, প্রতিফলনের জন্য, অনুরণনের জন্য। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে। শূন্য হলঘরে শব্দ করলে মূল শব্দ থেমে যাওয়ার পর গম গম শব্দ শোনা যায়, এই ধর্মকে বলা হয় অনুরণন। শব্দেতর শব্দ শুনতে পায় মানুষ, গরু, তিমি, পাখি। শব্দেতর শব্দ অর্থাৎ যে শব্দের কম্পাঙ্ক 20 বা তার কম, সেই শব্দ শুনতে পায় তিমি। সোনার এ আমরা ব্যবহার করি রেডিও শব্দতরঙ্গ, শব্দেতর শব্দতরঙ্গ, শব্দোত্তর শব্দতরঙ্গ, শ্রবণযোগ্য শব্দতরঙ্গ। সোনারে আমরা ব্যবহার করি শব্দোত্তর শব্দতরঙ্গ, অর্থাৎ যে শব্দ আমরা শুনতে পাই না কম্পাঙ্ক বেশি হওয়ার জন্য, যে কম্পাঙ্ক 20,000 বারের বেশি। ভূমিকম্প উৎপন্ন করে শ্রবণযোগ্য শব্দ, শব্দোত্তর শব্দ, শব্দেতর শব্দ কোনোটিই নয়। ভূমিকম্প উৎপন্ন করে শব্দেতর শব্দ। আল্ট্রাসনোগ্রাফিতে ব্যবহৃত হয় শব্দোত্তর শব্দ, শব্দেতর শব্দ, আলোক তরঙ্গ কোনোটিই নয়। আল্ট্রাসনোগ্রাফিতে ব্যবহৃত হয় শব্দোত্তর শব্দ। চাঁদ থেকে শব্দ পৃথিবীতে আসতে সময় লাগে 5 সেকেন্ড, 12 সেকেন্ড, 0 সেকেন্ড শব্দ আসবে না। চাঁদ থেকে শব্দ পৃথিবীতে আসবে না কারণ চাঁদ এবং পৃথিবীর মাঝে বহু জায়গা আছে যেখানে কোনো মাধ্যম নেই। তাই এক্ষেত্রে অ্যান্সার হবে শব্দ পৃথিবীতে আসবেই না। প্রদত্ত কোন যন্ত্রটি শব্দের প্রতিফলনকে কাজে লাগিয়ে চলে না? রাডার, সোনার, স্পেকট্রোমিটার, স্টেথোস্কোপ। শব্দের প্রতিফলনকে কাজে লাগিয়ে চলে না, সেই যন্ত্রটি হলো সোনার। কোন কম্পাঙ্কটির তরঙ্গ আমাদের কাছে শ্রুতিগ্রাহ্য নয়? 30 হার্টজ, 300 হার্টজ, 3000 হার্টজ, 30,000 হার্টজ। আমাদের কাছে
যে তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ আমরা শুনতে পাই অর্থাৎ শ্রুতি গ্রাহ্য, তা হলো 20 থেকে 20,000 বারের মধ্যে। এই ক্ষেত্রে 30,000 হার্টজ 20,000-এর ওপরে, তাই 30,000 হার্টজ এর শব্দ আমরা শুনতে পাবো না। সুর বর্জিত শব্দ হলো বেহালা এর শব্দ, গিটার এর শব্দ, পটকা এর শব্দ, হারমোনিয়ামের শব্দ। সুর বর্জিত শব্দ হলো যে শব্দ আমাদের কানে শ্রুতিমধুর মনে হয় না। এক্ষেত্রে বেহালা, গিটার, হারমোনিয়াম এগুলো সবই বাদ্যযন্ত্র, তাই এগুলো সুরযুক্ত শব্দ। পটকার শব্দ হচ্ছে সুরবর্জিত শব্দ। শব্দের তীব্রতা পরিমাপের একক: হার্টজ, জুল, বেল, ওয়াট। শব্দের তীব্রতা পরিমাপ করা হয় বেল এককে। বেল বা ডেসিবেল এককে শব্দের তীব্রতা পরিমাপ করা হয়। ডেসিবেল এককে পরিমাপ করা হয় প্রাবল্য, কম্পাঙ্ক, তরঙ্গদৈর্ঘ্য, পর্যায়কাল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ডেসিবেল এককে পরিমাপ করা হয় প্রাবল্য। এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রতিসৃত হলেও শব্দ তরঙ্গের কোন ধর্মটির পরিবর্তন হয় না: তরঙ্গদৈর্ঘ্য, কম্পাঙ্ক, বিস্তার, বেগ। এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রতিসৃত হলেও শব্দ তরঙ্গের যে ধর্মটির পরিবর্তন হয় না তা হলো কম্পাঙ্ক। 256 হার্টজ কম্পাঙ্কের সমমেল কোনটি? 652 হার্টজ, 562 হার্টজ, 512 হার্টজ, 128 হার্টজ। সমমেল মানে হলো যে কম্পাঙ্কটি আমাদের এখানে আছে তার সরল গুণিতক। এই ক্ষেত্রে 256 এর সরল গুণিতক 2 দিয়ে গুণ করলে 512, তাই এই ক্ষেত্রে 512টি হবে সমমেল। শব্দের উচ্চের কম্পাঙ্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে শব্দের তীক্ষ্ণতা বাড়ে কমে, প্রথমে বাড়ে পরে কমে, একই থাকে। শব্দের উচ্চের কম্পাঙ্ক বৃদ্ধি পেলে শব্দের তীক্ষ্ণতা বৃদ্ধি পায় অর্থাৎ বাড়ে। পুরুষের কণ্ঠস্বর অপেক্ষা স্ত্রীলোকের কণ্ঠস্বরের তীক্ষ্ণতা বেশি, তীক্ষ্ণতা কম, প্রাবল্য বেশি, প্রাবল্য কম। পুরুষের কণ্ঠস্বর অপেক্ষা স্ত্রীলোকের কণ্ঠস্বরের তীক্ষ্ণতা বেশি, তাই একই জোরে কথা বললে পুরুষের কণ্ঠস্বর অপেক্ষা স্ত্রীলোকের কণ্ঠস্বর আমাদের কানে বেশি লাগে। সুরযুক্ত শব্দের জাতি নির্ভর করে কিসের ওপর? কম্পাঙ্ক, তরঙ্গদৈর্ঘ্য, বিস্তার, স্বরের তরঙ্গরূপ। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সুরযুক্ত শব্দের জাতি অর্থাৎ যে ধর্মটির ওপর নির্ভর করে বিভিন্ন বাদ্যযন্ত্র থেকে আগত শব্দ আমরা বুঝতে পারি যে এটা বিভিন্ন রকম বাদ্যযন্ত্র থেকে আসছে,
সেই ধর্মটি নির্ভর করে স্বরের তরঙ্গরূপ এর ওপর। শব্দের প্রাবল্য বাড়ে যদি শনকের আকার ছোট হয়, শনকের আকার বড় হয়, মাধ্যমের ঘনত্ব কম হয়, শনকের থেকে শ্রোতার দূরত্ব বাড়ে। শব্দের প্রাবল্য বাড়ে যদি শনকের আকার বড় হয়। শনক মানে যে বিষয়টির কম্পনে শব্দ উৎপন্ন হয় তাকে আমরা শনক বলি। এই শনক যদি বড় হয় তাহলে শব্দের প্রাবল্য বেশি হয়। শব্দ উদ্দীপনাকে তড়িৎ সংকেতের চেহারায় মস্তিষ্কে বহন করে নিয়ে যায় ককলিয়া, স্নায়ুকোষ, কর্টির অঙ্গ, অডিটরি স্নায়ু। শব্দ উদ্দীপনাকে তড়িৎ সংকেতের চেহারায় মস্তিষ্কে বহন করে নিয়ে যায়, অর্থাৎ ককলিয়ার পর থেকে মস্তিষ্কে শব্দ তরঙ্গ পৌঁছায় অডিটরি স্নায়ুর মাধ্যমে। মধ্যকর্ণ ও গলবিলের মধ্যে বায়ুচাপের সমতা রক্ষা করে ইউস্টেচিয়ান নালী, অর্ধবৃত্তাকার নালী, ভেস্টিবিউলার অপারেটার্স, ককলিয়া। মধ্যকর্ণ ও গলবিলের মধ্যে বায়ুচাপের সমতা রক্ষা করে ইউস্টেচিয়ান নালী। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসার মতো। থ্যাংক ইউ বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চ্যানেল সংক্রান্ত কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ওকে, থ্যাংক ইউ।